নমস্কার বন্ধুরা, চুমকি কুকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব দুধ কচু ডাঁটার বড়া বা পকোড়া। এই বড়া খেতে কিন্তু ভীষণই সুস্বাদু। অনেকের বাড়িতেই এই কচু গাছ থেকে থাকে। যাদের বাড়ি আছে তারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। এখানে আমি দুধ কচুর ডাঁটাগুলো এক মাপ করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে মাঝখান থেকে এভাবে কেটে ফেলে দিয়ে চোচাটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে যে কালো অংশটা আছে এটা ফেলে দিব। দিয়ে এভাবে ছুরি দিয়ে পাতলা পাতলা করে প্রথমে কেটে নেব। কেটে নিয়ে ছুরির মাথাটা দিয়ে ঠিক এভাবে টেনে টেনে কেটে নেব। দুপাশে ঠিক আমি এভাবেই কেটে নেব। ঠিক এমনভাবে কেটে নিতে হবে। তো আমি আরেকটি কেটে দেখিয়ে দিচ্ছি। এভাবে সেম পজিশনে আমি সবগুলো কেটে নেব। এই বড়াগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে খেতে তো খুবই ভালো লাগে। সবগুলো কিন্তু একইভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। অনেকে আবার এই বড়া বানানোর সময় কচুর গায়ের খোসাগুলো কিন্তু ছেড়ে নেয় না। এবার জল থেকে ধুয়ে এক এক করে তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে সামান্য নুন দিয়ে খুব ভালোভাবে মেখে রাখবো। কচুর যে জলটা আছে এই লবণ দেওয়াতে সব জলটা বেরিয়ে যাবে। এবার এখানে আমি একটি বোল নিয়ে নিলাম। এর মধ্যে 3 চামচ চালের গুঁড়ো, 3 থেকে 4 চামচ চালের গুঁড়ো, 2 চামচ বেসন, 2 চামচ কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি কালো জিরে। দিয়ে খুব ভালোভাবে প্রথমে আমি সব উপকরণগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু একটু করে জল দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব। একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে বানিয়ে নিতে হবে। ব্যাটারটা বেশি পাতলা বা বেশি ঘন করা যাবে না, ঠিক এমন টাইপের ভাবে বানিয়ে নেব। কচুগুলোতে আমি নুন দিয়ে রেখেছিলাম। এবার কচুগুলো হাত দিয়ে চেপে চেপে জলগুলো বের করে নিচ্ছি। দেখো বন্ধুরা, কচুর থেকে কত জল বেরোচ্ছে। এই কচুগুলো কিন্তু গলায় ধরে না। অনেকে কিন্তু গলায় ধরার ভয়ে কচু খাই না বা কচুর ডাঁটা খায় না। এভাবে নুন দিয়ে মেখে রাখলে কচু কিন্তু একদমই গলায় ধরে না। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য সুজি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের ইচ্ছা হলে সুজি নাও দিতে পারেন। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেছে। এবার কচুর ডগাগুলো ব্যাটারে ডুবিয়ে তেলে দিয়ে দিব। এক এক করে আমি সবগুলো কচুর ডগায় ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে তেলে দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু একদম লো থাকবে। এক পাশ হয়ে গেছে, এবার উল্টে দেব। দুপাশই খুব ভালোভাবে ভেজে নেব। দুপাশে কিন্তু খুব ভালোভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব। এবার বাকি যে কচুর ডাঁটাগুলো আছে সেগুলো ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে তেলে দিয়ে দেব। ঠিক আগের মতনই দুপাশে খুব ভালোভাবে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, এভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।
ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।